আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা ইনভার্টার টু ডোর রেফ্রিজারেটর। আর এটা হচ্ছে সিস্টেমটা, এটার যে ইলেকট্রনিক্স বোর্ড আছে যেটা ইনভার্টার বোর্ড, তো ইনভার্টার বোর্ডের সিস্টেমটা নষ্ট হয়ে গেছে। তো এটা যেটা করা হয়েছে ইলেকট্রনিক ভিচি দিয়ে, একটা ইলেকট্রনিক্স ডিভাইস দিয়ে ইনভার্টার সার্কিট বাদ দিয়ে এটা রেফ্রিজারেটরের সাথে কানেক্ট করে এটার সাথে এটা অ্যাডজাস্ট করে এটা চালানো হয়েছে রেফ্রিজারেটরটা। এই কালো যে বক্সটা দেখতেছেন এটা হচ্ছে ইনভার্টার সার্কিটটা। এটা কানেক্ট করা হয় কম্প্রেসারের সাথে। তো এটা যেহেতু বাদ, এখন এটা ইলেকট্রনিক্স ডিভাইস। এক ধরনের এক কন্ট্রোলার আছে যেটা আপনার যে কম্প্রেসারের যতটুক এম্পিয়ার, ভোল্ট বা স্টার্টিং ডিভাইস টোটাল এই প্রোগ্রামটা সেটিং করা যায় মোবাইল এবং ইলেকট্রনিক্স এই ডিভাইসটার মাধ্যমে। তো এইটা রেফ্রিজারেটরের ডিপের অংশটা, ফ্রিজটা দীর্ঘদিন বন্ধ ছিল, শুধুমাত্র এটার ইলেকট্রনিক্স যে বোর্ড এটা পাওয়া যাচ্ছিল না। তো এইটা এখন যেহেতু পাওয়া যাচ্ছিল না এত বড় ফ্রিজ, তো এটা কিভাবে চালানো যায় এটার একটা সিস্টেম দেওয়া হয়েছে, যেটা ইলেকট্রনিক্স বোর্ডের মাধ্যমে। এটার এই রেফ্রিজারেটরটা দুইটা ইলেকট্রনিক্স বোর্ড থাকে, একটা হচ্ছে ইনভার্টার সার্কিট আর একটা হচ্ছে নন ইনভার্টার। তো যেহেতু এটার ইনভার্টার সার্কিটের প্রবলেম, ওই ক্ষেত্রে এইটা ইনভার্টার সিস্টেমটা এই ইলেকট্রনিক্স বোর্ডটা ভিচির মাধ্যমে, যে বক্সটা দেখতে পাচ্ছেন এটার মাধ্যমে অ্যাডজাস্ট করে তো ফ্রিজটা অন করা হয়েছে। তো এটা দিয়ে সবসময় এই সিস্টেমটা দিয়ে চালানো যায় না, কারণ এইটা ধুলাবালি বা ময়লা আসলে ওই ক্ষেত্রে প্রবলেম করে। তো যেহেতু এটার বোর্ড না ইনভার্টার, ওই ক্ষেত্রে এই সিস্টেমটা করা হয়েছে। তো এখন এটার যেটা এম্পিয়ারটা নিচ্ছে 0.9, এই সিস্টেমটা করে ফ্রিজটা চালানো হয়েছে। তো দেখলাম ঠিক মতনই চলছে। তো সাধারণত এই সিস্টেমটা খুবই কম লোকই করে থাকে, আর এটা সবাই করতে পারে না। যাদের ইলেকট্রনিক্স বা ইলেকট্রিক সম্বন্ধে ধারণা থাকে তারাই করতে পারে।